হ্যালো গাইস, আজকে আমার একটা সারপ্রাইজ পেয়েছি। আমি সকালবেলা স্কুলে গিয়েছিলাম, তারপরে পুজো টুজো করে দুপুরে তো খিচুড়ি টিচুড়ি খাওয়া হলো। বিকালে একটু টিউশন ছিল, তো টিউশনে গেছি। মেয়ে আমাকে সারপ্রাইজ দিয়েছে। ও আমার জন্য ভেজিটেবল কি বাবা এটাকে চিজ পপস এগুলো এনেছে। একটু খেয়ে দেখি কেমন। ভীষণ ভালো। কোন দোকান থেকে এনেছো? নিহাও থেকে। নিহাও, হ্যাঁ। আচ্ছা, এটা কোথায়? এটা তোমার এনসি স্কোয়ার মল। হ্যাঁ, ভীষণ ভালো। তুমি একটু খাও। ভালো না? তোমরাও খাবে? তোমরাও খাবে? খায় না তো, তোমরা মাছ দিয়ে ভাত খেয়েছো না, এগুলো খায় না তো, তোমার তো না। তারপরে দেখো ফ্রাইড রাইস এনেছে, একটু একটু খাচ্ছি এখন। একবারে নেব না, এখন তো ঠান্ডা হয়ে যায় না আসলে, পরে আবার একটু গরম করে আবার নেব। ফ্রাইড রাইস, পনির কি জানি বলে এটাকে, এটা সাংঘাই শেজওয়ান পনির। সাংঘাই শেজওয়ান পনির। সাংঘাই কি নাম? সাংঘাই মানে? সাংঘাই ইজ দ্য নেম অফ আ প্লেস চায়নাতে। আচ্ছা, ওকে। এটা ও ক্যাপসিকাম, ইয়েলো ক্যাপসিকাম। ইয়েলো ক্যাপসিকাম। এটা একটা ও বানিয়েছে, এটা খুব ভালো লাগে আমার, আমি ভীষণ ভালোবাসি, তাই ও আমার জন্য বানিয়েছে। এটা ফ্রাইড রাইসের উপর একটু দিয়ে দিয়ে খেলে ভীষণ ভালো লাগে। একটু ভিনিগারের মধ্যে একটু লঙ্কা কুচি, ভীষণ ভালো লাগে। তো খেয়ে দেখি, আগে শুধু ফ্রাইড রাইসটা খাই না, তাহলে টেস্টটা বুঝবো। সত্যি ভালো না, একটু স্মোকি ফ্লেভার না। নিহাওর বহুত ভালো, মানে ফ্রাইড রাইসগুলো। এমনিও ভালো। দুটো খেলাম তো, শুধু খেলাম আর তোমার ওটা দিয়ে খেলাম। ওটা দিয়েও খেলে? হ্যাঁ, আচ্ছা, মানে যে লঙ্কার ওটা দিয়ে, ও ভিনেগার দিয়ে। হ্যাঁ, ভালো লাগছে। এবার একটু পনির দিয়ে খাই, দেখি এটা কেমন হয়েছে। একটু ইয়েলো ক্যাপসিকামটা নেই, লঙ্কা নেই। দেখুন, স্পাইসি। ওয়াও, ভালো। মানে অন্য একটা পনির কিন্তু একটা জানি একটা স্মেল হয় না, একটু ওই স্মেলটা নেই, ভাল লাগছে, মানে নর্মালি লাগছে আর কি। আমি তো বেশি সেন্টলা এসে ভালো পাই না, ভালো লাগছে, বেশ ভালো হয়েছে। তুমি একটু খাও, দেখো। দাও। না, ঠিক আছে। তো গাইস, আমরা খাই। এই আমাদের ডিনার আজকে। তো কেমন লাগলো আজকে আমাদের ভিডিওটা? তো তোমরা ভালো থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এটা
দাবিয়ে দিও, সাবস্ক্রাইব করে দিও। গুড নাইট।